Yo. সৌরভ পুজো হাঁপাচ্ছে কল্যাণ কার ফটো তুলবি? দেখো ডিসপ্লে মোডটা আসে না কেন ভাই? কি ডিসপ্লে মোডটা? ডিআইএসপি দেখ না, ডিআইএসপি টা ক্লিক কর। এই যে করলাম। আর ডিআইএসপি টা উপরে ছোটটা এইটা। হ্যাঁ লামাহাটা কেমন লাগলো? লামাহাটা ভালো জায়গা, লামাহাট্টা পার্কটা সত্যিই অপূর্ব। এখানকার যে আমরা সাইট সিন এনজয় করছি সেটা দারুণ। এক কথা আমরা এখন মোটামুটি ৭,০০০ ফিট উপরে আছি। ঠিক আছে, চলো সামনে আগা। ও ভয় পেয়ে করলাম আসলে। ও যন্ত্র একটা। ও ভয় পেয়ে দিতে ফট করে ভাল্লুক ধরে। হ্যাঁ, ওর জন্য একটা বুদ্ধি বলে দিলাম, পিছন থেকে তোরা এসে আমি পিছন থেকে ফটো। হ্যাঁ চল তো, পাহাড়ের উপরেই উঠছে রাস্তা আছে আলটিমেটলি, এখান থেকে লোকজন যাওয়া আসা করে। হ্যাঁ বন মানুষ আছে এখানে। আর কিছু নাই উপরে। আরে আসতে চ, ভিউ পয়েন্ট আছে একটা, চ ভালো লাগবে, চল পুচু দিনের বেলা। টার্গেট ছিল যে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে এই লেকের এখানে যাব। তো আমরা একদম সকালবেলায় লেকের এখানে আসছি। বেশ অনেকটা উপরে উঠতে হয়, কিন্তু সকালবেলা আসার পর এখানকার যা দৃশ্যটা ও খুবই সুন্দর। মানে একদম এখানে আমরাই ছিলাম কয়েকজন, আর দু একটা ছেলে পেলে ছিল, ব্যাস এত শান্ত পরিবেশ, চারিদিকে একদম কুয়াশায় ঢাকা ছিল। এই দিকটা, এই রাস্তা দিয়ে বেশ কিছুটা আগালে ওই দেখা যাচ্ছে সামনে ওইখানে লেকটা। তো চারিদিকে এত সুন্দর কুয়াশাতে ঢাকা যে দেখতে খুব সুন্দর লাগছিল। সকালের ভিউটা খুব সুন্দর, হ্যাঁ দারুণ। কোবরা থাকবে না, কোবরা এইসব জায়গায় থাকে না। ধান খেতে দেখছিস কিং কোবরাটা যে ধরছে, ওটা ধান খেতে থাকে ওগুলা। চাল সাথে দেখছিস তো? হ্যাঁ দেখছি, শালার চেহারা। কিং কোবরা ভাবতে পারিস? হ্যাঁ বললাম তো, এই পুজো তো আমার কথা শোনে না। আরে এগুলা ভিডিও ছবিটা আছে। আরে ছবিতে না আসুক, তুই তো দেখতে পাচ্ছিস যে কিরকম সিনারিটা। সৌরভ আগে না, বেশি আগে না, ওই জায়গাটা যাই, আমরা অনেকটা নিচে দেখতে পারবো। সুপারি গাছ, সুপারি গাছ। বড় হয়েছিস নাকি? এখানে লোকজন আসছিল রে। ভিডিও হচ্ছে।
সৌরভ আসতে কিন্তু। ও চরম ভাই, এরকম এখানে আয় তুই, তারপরে লেকচারটা আমার। রাখালের গল্প হয়ে যাবে, বুঝছো? এটা ফটো ফেসবুকে ভিডিওটা ছাড়বো। বাঁচাও বাঁচাও।